টিএআই কান এটি একটি পঞ্চম প্রজন্মের গোপনীয় টুইন ইঞ্জিন বিশিষ্ট ফাইটার জেট। তুর্কি অ্যারোস্পেস ইন্ডাস্ট্রি টিআইএ এবং সাবকন্ট্রাক্টর বিএই সিস্টেম দ্বারা তৈরি ফাইটার জেটটি যেকোনো প্রতিকূল আবহাওয়ায় চলতে সক্ষম। জেটটি তুর্কি বিমান বাহিনীর F-16 ফাইটিং ফ্যালকন বিমান প্রতিস্থাপন করবে এবং বিশ্বের বিভিন্ন দেশের কাছে বিক্রি হবে। 15 ডিসেম্বর 2010 সালে তুরস্কের প্রতিরক্ষা শিল্প নির্বাহী কমিটি SSIK পরবর্তী প্রজন্মের এয়ার সুপিরিয়রিটি ফাইটার জেটটি ডিজাইন এবং তৈরি করার সিদ্ধান্ত নেয়, যা তুরস্কের F-16 প্রতিস্থাপন করবে। এটি একজন পাইলট এবং 2 পাইলট বিশিষ্ট একটি পঞ্চম প্রজন্মের ফাইটার জেট। এটির দৈর্ঘ্য প্রায় 69 ফুট, উইং স্প্যানের দৈর্ঘ্য প্রায় 46 ফুট, উচ্চতা প্রায় 19 ফুট, উইং এরিয়া 645 বর্গফুট, সর্বোচ্চ টেক অফ ওজন 27,215 কেজি, পাওয়ার প্ল্যান্ট 2x জেনারেল ইলেকট্রিক F110-GE-129 Turbofan। এই জেটটি শব্দের চেয়ে 5 গুণ গতিতে চলতে সক্ষম।